হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটা সুসংবাদ নিয়ে এসেছি আজকে। লাইটার বিডির পক্ষ থেকে আসলে আপনারা জিপ্পো ফুয়েল পাচ্ছেন এখন থেকে। আপনার 40 ml আর 20 ml দুইটা বোতলেই পাচ্ছেন। আপনারা চাইলেই এটা অর্ডার করতে পারেন। ভাইয়া আপনাদেরকে দেখাচ্ছে, এটা 40 ml বোতল, চায়না ফুয়েল। এবং 20 ml বোতলটা একটু দেখো ভাইয়া, যে এটা একটু ছোট হবে এবং 20 ml বোতল। আপনারা এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। ওকে ভাই, এখন আপনাদেরকে একটা লাইটার দেখাচ্ছে। এটা হলো অ্যাশট্রে প্লাস লাইটার। আমরা যারা তাস আসলে কার্ড খেলতে ভালোবাসি, তাদের জন্য আসলে বেস্ট গিফট বলতে পারেন। এই যে এইখানে আপনারা অ্যাশ ফেলতে পারবেন এবং এটার মাথায় লাইটারও দেওয়া আছে। চাইলে আপনারা এখানে আবার সিগারেট ধরায় এটা আপনারা অ্যাশট্রে হিসেবে ব্যবহার করতে পারেন। দেখতে অনেক চমৎকার। আপনাদের টেবিলের উপরে যদি সাজানো থাকে তাহলে এটা একটা টেবিলের উপর আসলে একটা অনন্য মাত্রা দেয়। তো আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। ধন্যবাদ, এবং লাইটার বিডির সাথেই থাকবেন আশা করি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।